আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটা শুনছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসুন হাদিসের আলোকে আমরা জেনে নেই হাসির জবাব দেওয়ার নিয়ম। যে বিষয়টির উপরে ইমাম ইবনে মাজা রহমাতুল্লাহি আলাইহি তার প্রখ্যাত গ্রন্থ সুনানু ইবনে মাজা শরীফে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। সেখান থেকে ধারাবাহিকভাবে আসুন আমরা 3টি হাদিস জানি। প্রথম হাদিস, যেটি সুনান ইবনে মাজা শরীফের 3713 নম্বর হাদিস। এই হাদিসটির বর্ণনাকারী হচ্ছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুজন ব্যক্তি হাসি দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির হাসির জবাব প্রদান করলেন, অপর আরেকজন ব্যক্তির হাসির জবাব প্রদান করেননি। তখন সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন একজন ব্যক্তির সালামের হাসির জবাব দিয়েছেন, অপর আরেকজন ব্যক্তির হাসির জবাব কেন দেননি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন যে তারা দুজনই হাসি দিয়েছে, তার মধ্যে একজন হাসি দেওয়ার পরে আল্লাহর শুকরিয়া জ্ঞাপনার্থে আলহামদুলিল্লাহ বলেছে, অপরজন আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেননি, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলেননি। যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলেছেন সেই ব্যক্তির হাসির জবাব প্রদান করা হয়েছে, আর যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলেননি সেই ব্যক্তির হাসির জবাব প্রদান করা হয়নি। তাহলে এই হাদিসটি দ্বারা বুঝতে পারলাম, যারা হাসি দিয়ে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবে তাদের হাসির জবাব দিতে হবে। আর যদি কোনো ব্যক্তি হাসি দেওয়ার পরে আল্লাহর শুকরিয়া জ্ঞাপনার্থে আলহামদুলিল্লাহ না বলে, সে ব্যক্তির হাসির জবাব না দিলে কোনো সমস্যা নেই। অপর হাদিস, যেটি 3714 নম্বর হাদিস, যে হাদিসটির বর্ণনাকারী হচ্ছে সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরপর 3বার হাসির জবাব দেওয়া যায়। এর বেশি যদি কেউ হাসি দেয় তাহলে মনে করে নিতে হবে ওই ব্যক্তির সর্দি বা ঠান্ডা রয়েছে। তাহলে আমরা এই হাদিসটা দ্বারা বুঝতে পারলাম, যদি কোনো ব্যক্তি পরপর 3টি হাসি দেয় এবং পরপর 3টি হাসিতেই সে যদি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে, আলহামদুলিল্লাহ বলে, তাহলে ওই হাসির জবাব প্রদান করতে হবে। এর বেশি যদি কেউ হাসি প্রদান করে তাহলে ধরে নিতে হবে ওই ব্যক্তির সর্দি অথবা ঠান্ডা রয়েছে। পরবর্তী হাদিস, যে হাদিসটি 3715 নম্বর হাদিস, এই হাদিসটির বর্ণনাকারী হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি হাসি দেয় এবং কি সেই ব্যক্তি যদি আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ বলে, তাহলে যে ব্যক্তি হাসিটুকু শুনতে পায় এবং প্রশংসাটুকু শুনতে পায় সে যেন হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলে। যে ব্যক্তি হাসির জবাব দেওয়ার পরে অর্থাৎ ইয়ারহামুকাল্লাহ বলার পরে হাসি দাতা সে যেন বলে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, এই দোয়াটা পাঠ করে। কোনো কোনো বর্ণনায় আছে, যদি কোনো ব্যক্তি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তাহলে যে ব্যক্তি সেটা শুনতে পাবে সে যেন ইয়ারহামুকাল্লাহ বলে। তার পরবর্তী যারা আছে তারা যেন বলে ইয়াহদিকুমুল্লাহু ওয়ালা ইউসলিহ বালাকুম। তাহলে আসুন আমরা জানতে পারলাম হাসি কিভাবে প্রদান করলে জবাব দিতে হবে এবং হাসির জবাব কিভাবে প্রদান করতে হবে। আসুন আমরা এই হাদিসটির উপর আমল করি, নিজে জানি অপরকে জানাই। এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।